Welcome to Auto Spin, which is a full-fledged garage. Toyota Ae90, complete restoration by Auto Spin. The car is almost 35 years old. আমরা এই গাড়িটাকে pearl white এ convert করছি with golden shade. Lifelong একবারও রিস্টোরেশনের কোনো প্রসেস হয় না. This is the very first time this car is getting restored. বিফোর অ্যান্ড আফটারের যে গ্যাপটা সেটা যদি ম্যাসিভ হয়, চেঞ্জেস যদি হিউজ হয়, রেটিং যদি 0 to 80 চলে যায়, তখন ওই প্রজেক্টটা সিগনিফিক্যান্ট হয় অ্যান্ড ইজ আ সিগনিফিক্যান্ট প্রজেক্ট. বিকজ হচ্ছে গিয়ে এই গাড়িটা ফার্স্ট যেদিন আসছে, আমি যেদিন ফার্স্ট ইন্সপেকশনে গেছি, তখন গিয়ে দেখা গেছে এই গাড়িটার সব কিছুতেই অ্যাটেনশন লাগবে, সব কিছুই রিভাইভ করা লাগবে. As in কোয়ার্টার প্যানেল, বডি প্যানেল, শেপগুলো রিভাইভ করা লাগছে, কোয়ার্টার প্যানেলগুলো ফিক্স করা লাগছে, ডেন্টিং করে অনেক জায়গায় অনেক কিছু ছিল যেগুলা পার্ট এক্সট্রা অ্যাড করা লাগছে, অনেক কিছু চেঞ্জ করা লাগছে. ফ্রন্ট বাম্পারটা কোনোভাবেই টিকানো যায় নাই, ফ্রন্ট বাম্পারটা চেঞ্জ করা লাগছে. অটো স্প্রিন্ট ইজ প্রফেশনাল অ্যাট রিস্টোরিং ওল্ড ইউনিটস. আমরা কার রিস্টোরেশন প্রায়ই করে থাকি. অলওয়েজ 2-3টা প্রজেক্ট হয় কার রিস্টোরেশনের, অ্যান্ড আমরা সাকসেসফুলি বিফোর অ্যান্ড আফটারে ওল্ড ইউনিটগুলোকে যখন রিস্টোর করি, একদম ম্যাসিভ একটা চেঞ্জেস নিয়ে আসি. 30 বছর পুরানো একটা গাড়ি, ফুল অফ রাস্ট, বডি প্যানেলের সমস্যা, কোয়ার্টার প্যানেলের সমস্যা, পুরো গাড়ির কালার জঙ্ক হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে. এই গাড়িটাকে রিভাইভ করার পরে, একদম ফাইনাল লুক আসার পরে, পলিশ করে ওয়াশ করে যখন গাড়িটা আমরা র্যাম্পে আনি, তখন অনেক হ্যাপি ফিল হয় চেঞ্জেসটা দেখে. দিনই আমি প্ল্যানিং প্লটিং করে প্রোটোকলটা ফিক্স করে দিছি যে কোনটার পরে কি হবে. গাড়িটার পুরোনো কালার একটা গ্রে অ্যান্ড গোল্ডেন টাইপের একটা কালার ছিল, যেটা কালারটা পুরা রাস্ট হয়ে গেছিল. Ae90 একটা লম্বা ইউনিট, লম্বা একটা গাড়ি. সো এটার বডি কিট করার সময় আমি লম্বার ব্যাপারটা মাথায় রাখছি অ্যান্ড ওয়েভি একটা বডি কিট করছি. A to Z টপ টু বটম সব কিছুতে অ্যাটেনশন দেওয়া লাগছে. একটা পার্ট, একটা প্যানেল ধরে ধরে আলাদা করে রিভাইভ করা হয়েছে. একটা করে কমপ্লিটেশনের দিকে আগাইছি আমরা. এই গাড়িটা 35 বছর বয়স, লাইফ লং. এটার একবারও রিস্টোরেশন করা হয় নাই, নট ইভেন ওয়ান্স. তো যার কারণে কাজ অনেক বেশি ছিল. 2টা উইন্ডশিল্ডে ডিসঅ্যাসেম্বল করে বর্ডারগুলো নতুন করে শেপ ফিক্স করা লাগছে. কমপ্লিট কার রিস্টোরেশন যখন আসে, তখন কার রিস্টোরেশনে বেশ কিছু কম্পোনেন্টস থাকে. ডেন্টিং, ডেন্সের প্যানেলগুলো ফিক্স করা, বডির ভিতরের প্যানেলগুলো ফিক্স করা, কোয়ার্টার প্যানেলগুলো ফিক্স করা, বডির অরিজিনাল শেপগুলো আগের জায়গায় নিয়ে আসা, ব্যাক বনেটের ভিতরে, গাড়ির নিচে থেকে শুরু করে, এটা একটা একদম ফুল কমপ্লিট প্রসেস.
এই গাড়িটা যেহেতু লাইফ লং একবারও রেজিস্ট্রেশন হয় নাই, অ্যান্ড এই মডেলের একটা গাড়ির আবার আরেকবার রেজিস্ট্রেশন হওয়া ইজ ভেরি টাফ। তো যার কারণে আমরা গ্লাসের বিটের শেপগুলোকে একটা ভালো প্রায়োরিটি দিছি। রাস্টিং থেকে গাড়িটাকে প্রোটেক্ট করা, ফুল রাস্ট রিমুভ করা, ট্রিটমেন্ট করে রাস্টিং থেকে প্রোটেক্ট করার জন্য 2-3টা ক্যাটাগরির প্রাইমার ইউজ করা। এরকম ভাবে করে দেওয়া হয়েছে যে নেক্সট 5 to 10 ইয়ার্স যেন এটাতে রাস্টিং এর কোনো ইস্যুস না আসে। রাস্টিং ইজ দ্য এনিমি অফ ইয়োর কার, রাস্টিং ইজ দ্য এনিমি অফ ইয়োর বডি প্যানেল, রাস্টিং ইজ দ্য এনিমি অফ ইয়োর পেইন্ট। সো রাস্টিং থেকে প্রোটেক্ট করার জন্য আমরা সব রকমের প্রসিডিউর মেনটেন করি, অ্যান্ড আই এম প্রিটি শিওর যে আমাদের এখানে রেজিস্টার করা একটা গাড়িতেও ইন নেক্সট 5 to 10 ইয়ার্স রাস্টিং হওয়ার চান্সেস খুবই কম। এটা Ae90 এই টাইপের ক্যাটাগরির গাড়িগুলা রেজিস্ট্রেশন করতে খুবই মজা, বিকজ নতুন একটা গাড়ির জন্ম নেয়, একটা কোয়ালিটিতে, নতুন একটা ক্যাটাগরিতে, নতুন একটা ভাইব নিয়ে গাড়িটা আসে। আমাদের ওয়ার্কশপে আসা যে কোনো একটা পেইন্টের গাড়ি, অ্যাপার্ট ফ্রম ইঞ্জিন অ্যান্ড অল আদার ডিপার্টমেন্টস, পেইন্টের যে কোনো একটা গাড়ি আমাদের এন্ড থেকে আমরা এরকমভাবেই কাজ করি, বিকজ উই নো দিস ইজ আওয়ার রেপুটেশন। পেইন্ট জব, দ্য কালার আউটপুট, দ্য রিস্টোরেশন আউটপুট ইজ গোনা রিফ্লেক্ট দ্য নেম অফ অটো স্প্রিং। সো আমাদের সবগুলো কাজ ওইভাবেই করা হয়। We are your reliable hands, and Auto Sprint is a full-fledged garage. We have everything under a hood that you need for your car. If you are willing to do anything like this with your car, let us know. Auto Sprint is always there for you. Thank you so much for watching all my videos. Thank you so much for appreciating my works. To see you guys in the next video. এটার ফিনিশিং এর কমপ্লিটেশনের একদম জাস্ট স্লাইড আগের প্রসেসে আছে। We gave a new life to this car. There is a cinematic after this shot. Enjoy the cinematic.